শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো। ওরে কুচক্রী মনসা, তুই আমার সঙ্গে প্রতিজ্ঞা করেছিস, বলেছিস শুভ বিবাহ রাত্রে তোর নাগে মারবে আমার ওই সন্তানকে, লক্ষেন্দ্রকে। সাধ্য তোর কথাই আছে। উফ চাঁদ সদাগর, যে তোমার পিতা পরম এই দেবাদি মহেশ্বর, সে আমার পরম গুরুদেব। তুই আমার সন্তানকে মারবে তোর নাগিনীর চড়ে? সাধ্য নেই, সাধ্য নেই। তাই তো তোর রক্ষার্থে আমি ওই সাঁওতালি প্রভুতে আমি এক সাঁওতাল দেশ দিয়ে আমি জঙ্গল নির্মাণ করে বেঁধেছি বিশ্বকর্মাকে দেখে। এক লৌহ মেন্ডঘ কি করে মারিতে পারে তোর মনসারে? তাই তো আজ ওই মেন্ডঘ রক্ষার জন্য আমি আমার লেখা মন্ত্রীকে বাঁচিয়ে দেব ওই ধনন্তরী শঙ্কর রাজার কাছে। কি করে তোর সাধ্য আছে মারিবে মোর সন্তানকে? এই কোথায় ছিস? লেঙ্ঘাকে বাঁচিয়ে রে। পরম সদাগর মশাই তব চরণে কিবা দেশে স্মরণ করেছেন আমারে, বলেন। ওরে লেঙ্ঘ, বলেন সদাগর মশাই। মনে নেই তোর অতীতের কথা? এমন কি অতীতের কথা সদাগর মশাই বলেন? মনে নেই ওই যে কুচক্রী কালো ভূষঙ্গিনী, কালো দেবী, কালো নাগিনী, কালো বেছিনি বলেছে মোর আগে বিবাহ রাত্রে বাসর ঘরে মারিবে মোর সন্তানকে। কি বলছেন সদাগর মশাই? তাই তো একদল সাঁওতালদের নিয়ে সাঁওতালি প্রমোদ নির্মাণ করে বিশ্বকর্মাকে স্মরণ করে বেঁধেছি এক লৌহ মেন্ডঘ। চম্পক তাকে বাঁচিয়ে দেব ওই লৌহ মেন্ডঘরে। কি করে মারতে পারে মনসারী চড়ে? বেশ সদাগর মশাই, আমাকে কি করতে হবে খুলে বলে। তাই তো তুমি যাবে এই মুহূর্তে ওই শঙ্কর রাজার কাছে, শঙ্কর রাজাকে নিয়ে আসবে আমার কাছে। বেশ সদাগর মশাই, আপনার রক্ষা আমি নিশ্চয়ই পালন করব সদাগর মশাই। এই মতে ছড়ে যাব ওই সংখ্যা অজা ধনন্তরীর কাছে। পরম সদাগর মশাই তব চরণে। কুচক্রী মনসা, দেখ চাঁদের খেলা। তুমি চলবে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। সাধ্য তোর কোথায় আছে আমার সন্তানকে মারিস? জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো। সাপের সাপুরে আমি সাপ ধরিতে চলি, সাপের পেহারি লইয়া দেশি দেশে ঘুরি। আমার রোজা ধনন্তরী সর্বলোকে জানে, আমার শহীদ মনসা আসি
সাপরে আমি সাপ ধরিতে জানি, সাপ রূপেটারে লইয়া দেশ বিদেশে ঘুরি। রোজা ধনন্তরীর নামটি আমার ওই সর্বলোকে জানে। আমার শহীদে মানুষ আসিতে কেমনে পারে। তো বাবু সাপুরের জাত আছে, ওই জঙ্গলে জঙ্গলে সব শক্ত বিষাক্ত সাপকে ধরে, আর সাপের ওই ধরে সাপের বিষ গেলে বাজারে বিক্রি করে, ওই টাকা দিয়ে আমার সংসার চলে। তো বাবু এই জীবনে আমি অনেক সাপ ধরেছি, আবার আমার রাজা ধনন্তরী নাম। আপনাদের একটা কথা বলে গেলাম, যদি কাউকে এই গ্রামে সাপে যদি কেটে থাকে, ও শঙ্কা ধনন্তরী ভাই, কে যেন ধনন্তরী ভাই ধনন্তরী বলে ডাকে। আমি এসেছি। কে ভাই? তোমায় তোমায় চিনতে পারলাম না। শোনো শঙ্কা অজ ধনন্তরী ভাই, তুমি আমাকে চিনতে পারবে না। আমি তোমার কাছে কেন এসেছি জানো? কেন এসেছো? বহু আশা নিয়ে এসেছি ধনন্তরী। বুঝেছি কাউকে বোধহয় সাপে কেটেছে। না, তবে হলে তোমাকে আর ওই জঙ্গলে জঙ্গলে সাপ ধরতে হবে না, করতে হবে। এই মুহূর্তে যেতে হবে আমার সঙ্গে চম্পক নগরে। তাই সদাগর মশাই তো আমাকে ডেকেছে। ওই তুমি হলো তাহলে ওই চম্পক নগরের চাঁদ সদাগরের একমাত্র লেঙ্গা পাত্র। হ্যাঁ ভাই, বেশ লেঙ্গা পাত্র। ওই চম্পক নগরের চাঁদ সদাগর আমার ছিল বাল্যকালের বন্ধু। আমার ওই চম্পক নগরের বাল্যকালের বন্ধু যখন আমায় ডেকেছে, আমি কি না থেকে থাকতে পারি? তবে লেঙ্গা পাত্র এই মুহূর্তে চলে যাব তোমার সঙ্গে এই চম্পক নগর। এসো চলো লেঙ্গা পাত্র, এসো শঙ্কা ধনন্তরী ভাই। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। লেঙ্ঘাকে পাঠিয়েছে ওই শঙ্খ রাজা ধনন্তরীর কাছে, এখনো পর্যন্ত যে ফিরে আসছে না। সদাগর মশাই প্রণাম। সদাগর মশাই, আমি নিয়ে এসেছি লেঙ্ঘা ওই কোথায় শঙ্কা অজ ধনন্তরীকে। জয় হোক চম্পক নগরের চাঁদ সদাগরের জয় হোক। প্রণাম হবেন ওই রাজা ধনন্তরীর প্রণাম গ্রহণ করবেন সদাগর মশাই। শোনো শঙ্খ রাজা ধনন্তরী, তোমাকে আমি কেন ডেকেছি? কেন ডেকেছেন সদাগর মশাই? শোনো, তুমি তো এক রাজা, তোমার নামে সারা পৃথিবীর সর্প কাঁপে। তাই তো ওই কুচক্রী মনসা মোর আগে করেছে প্রতিজ্ঞা। সেই প্রতিজ্ঞা কি করেছে জানো শঙ্খ? কি প্রতিজ্ঞা করেছে? ওই চক্ষুনি মনসা আপনাকে কি বলেছে? কি বলেছে? কি বলেছে? শুভ বিবাহ রাত্রে আমার এই কনিষ্ঠ সন্তানকে লক্ষিন্দরকে খাইবে তার লাগে। এত বড় ঈশ্বর ওই কাল চক্ষুনি মনসা, এত বড় সাহস সদাগর মশাই। রাজা ধনন্তরী যতক্ষণ বেঁচে আছে, ওই কাল স্বপ্নে মনসা আপনার কিচ্ছু করতে পারবে না। আমি জানি, যার জন্যই তো তোমাকে আমি ডেকেছি। শোনো, সাঁওতালদের নির্মাণ করে এক সাঁওতালি প্রমোদে আমি লৌহ মেন্ড ঘোর তৈরি করেছি। সেই লৌহ মেন্ড ঘোরে থাকবে আমার পুত্র বধূ মাতা। হ্যাঁ, আমার এই সন্তান লক্ষিন্দর আর মা বিপুলা। তার মানে ওই সাঁওতালি পর্বতে ওই লৌহ মন্ডরে ওই চক্ষুনি কানে মনসার ধরে আমায় শিরোদরজায় দ্বার রক্ষী হিসাবে শঙ্খ রাজা। বেশ সদাগর মশাই, বেশ। শোনো, ও চকিয়া থাকিবেন আমার সারি সারি, সারি সারি শিরোদর্জয়ে থাকিবে শঙ্খ রাজা ধনন্তরী। অনন্তরী। আর মেন্ডের চতুর্পাশে থাকিবে শতক মশা।
আমি থাকবো নিজে হাতে নিয়ে হেমতা কি করে প্রবেশ করে ওই মনোসারী যাও বেশ পুত্র বধূ মাতাকে নিয়ে এসো। বেশ সদাগর মশাই, আমি তাই করছি। প্রণাম সদাগর মশাই, আমি নিয়ে এসেছি। প্রণাম পিতা। ওরে আশীর্বাদ করি বাবা, আজকাল রাত্রি তোমাদের পাঠিয়ে দিতে চাই এই চম্পকের আলো বাতাস, চম্পকের মায়া মমতা ছেড়ে তোমাদের যে যেতে হবে রে বাবা আগো পিতা। ওই সাঁওতালি প্রমতে। পিতা, আজ চম্পক নগরী আমাদের রাজপ্রাসাদ থাকতে, আজ বাসরাত করতে আমায় যেতে বলছে ওই চম্পক নগরী। হ্যাঁ বাবা, কিন্তু পিতা আমার যে বড় ভয় লাগছে মনে। ভয়ের কিছু কারণ নেই, আর ভয় তুমি করো না বাবা। তোমার পিতা চাঁদ সদাগর একই কথায় সমস্ত সর্প কাঁপে। বেড়েছে এক এক করে তোর 6টি দাদাকে, তাই তো প্রতিজ্ঞা করেছে মোর আগে আজ শুভরাত্রি নাকি খাইবে তোমাকে ওই মনোসারী চড়ে। পিতা, সাধ্যতার কথাই আছে রে। ওরে লক্ষ্মীন্দর, আমি তো তোর পিতা, যে তাকে এনেছি যার নামে সমস্ত সর্প কাঁপে। আজ সেই যাবে তোমার ম্যান্ডেল হই চতুর্পাশে থাকবে ও চকিয়া সারি সারি, শিরোদর্শয় থাকবে ওই যে রাজা ধনন্তরী। ব্যান্ডের বস্তু তোমাকে জ্বালিয়ে দেবো শতক মশাল। আমি থাকবো নিজে নিয়ে হামতা কি করে প্রবেশ করবে ওই মনোসারী গাঁ। বেশ পিতা, হ্যাঁ আমি তোমার আজ্ঞা পালন করতে ওই ধন্বন্তরী কাকামণির সাথে যাব ওই লৌহ বাসরী সাঁওতাল পার্বতী। আয় আয় রে হরে হতভাগা, আজ তুই আমার কনিষ্ঠ সন্তান, আগো পিতা, তোকে বিদায় দিতে এই চম্পকের প্রাসাদ থেকে চম্পকের আলো তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও পিতা। আমার বড় ভয় হয় রে। তুমি আমাকে হাসি মুখে বিদায়। হরে হরে বাবা, চা মধুমাতা মধুমাতা মা, তোমাদের যে থাকবার মতো অধিকার নেই, তোমাদের যে চলে যেতে হবে। এই চম্পকের মায়া ছেড়ে এসো শঙ্কর রাজা ভাই, সদাগর মশাই, এসো। আজ তোমার হাতে আমি আমার পুত্র বৌমা কে আমি তোমার হাতে আমি অর্পণ করে দিচ্ছি। হায় রে ওরে সন্তান আমার, যা যা এই চম্পকের মায়ামত ছেড়ে তোকে যে যেতে হবে ওই সাঁওতালি প্রমোদে। সদাগর মশাই, আপনার বৃদ্ধা বৌমাকে আপনার পুত্র বৌমাকে যখন আমার হাতে তুলে দিলেন, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমি কথা দিচ্ছি এই রাজা ধনন্তরী যতক্ষণ বেঁচে থাকবে, ওই কাল সাপের কাল চক্ষে নিয়ে মনসা ততক্ষণে আপনার ওই পুত্র বৌমাকে কিচ্ছু করতে পারবে না। চলে এসো লক্ষ্মীন্দর। চলো কাকামণি, যাও সন্তান আমার। আসি পিতা। ওরে লক্ষ্মীন্দর, পিতা, বৌমা বলো পিতা। যাও যাও বৌমা, বেশ পিতা। সুখ দুঃখ সব নিহুতির খেলা, সুখে আশায় তোমাদের নিয়ে এসেছিলাম চম্পকের প্রাসাদে, আজ নিহুতির খেলা। আজ জানি না তোমাদের চম্পকের আলো বাতাস ছেড়ে চলে যেতে হবে ওই তোমাদের সাঁওতালি প্রমোদে। আগো পিতা, দুঃখ করো না।
আমরা তবে আসি পিতা। যাও। লিঙ্গ সদাগর মশাই বলে, সদাগর মশাই এবার দেখ, খেলা খেলা খেলছে চাঁদ সোলালো और कुरु चक्री कालो भुसंगिनी कालो लगनी कालो दाइनी कालो बेचेनी ওরে তোর সাধ্য কোথায় এবার আমার সন্তানকে মেরে দেয় তোর সাধ্য কোথায় তুই চলবি দলে দলে আমি যাব পথে পথে ঠিক বলেছেন সদাগর মশাই, চলেন। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু শম্ভু জয় শিব শম্ভু। লক্ষিন্দর, বলো কাকামণি। এসো বাবা লক্ষিন্দর। ওই যে দেখতে পাচ্ছ ওই সাঁওতালি পর্বতের উপর বেঁধেছে তোমার পিতা লৌহ ঘর। হ্যাঁ কাকামণি। আজ ওই লৌহ ঘরে হবে তোমাদের এই বাসর। তবে লক্ষিন্দর, ওই বাসর আজ ওই লৌহ ঘরে প্রবেশ করার আগে ওই যে সামনে দেখতে পাচ্ছ এক শিবের মন্দির, সেই শিবের মন্দিরে মহাদেবকে প্রণাম করে তবেই ওই লৌহ ঘরে প্রবেশ করবে। বেশ কাকামণি। তবে শুনে লেখো লক্ষিন্দর, আজ তোমাদের কাল রাত। কাকামণি, এই কালের ঋষি আজ যদি কেটে যায় তাহলে ওই মনসার তোমাদের আর কিছু করতে পারবে না। তবে ভয় নেই, আমি তো রয়েছি। কিন্তু আমার যে বড় ভয় লাগছে কাকামণি। কোনো চিন্তা নেই লক্ষিন্দর, আমি যতক্ষণ বেঁচে আছি আর যতক্ষণ ধরে এই তোমাদের লৌহমেন্ড করে শিরোদরজায় দ্বার রক্ষী হিসেবে থাকবো, ততক্ষণ পর্যন্ত মনসার স্পর্ধা নেই তোমাদেরকে ক্ষতি করতে পারে। তাই বললাম তবুও সাবধান। আজ তোমরা লৌহমেন্ড ঘরে অতি সাবধানে থাকবে, সারা রাত ব্যাপী জেগে থাকবে। কেমন? বেশ কাকামণি। আশীর্বাদ করছি আজ তোমাদের বাসর ঘরে জীবন তোমাদের মধুময় হোক। বেশ বেশ, কাকামণি। যাও। বেহুলা, বলো প্রভু। পিতাজি আমার শিব শৈব শিবের উপাসক। তাই এসো না, আজ এই পবিত্র বাসরে প্রবেশের আগে যুগলে আমরা প্রণাম করি শিব ঠাকুরের চরণে। বেশ প্রভু। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তব চরণ শরণ করে প্রবেশ করিলাম লোহ বাসরে। ওম ত্রম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মোক্ষে অমৃতম। এসো বেহুলা। দেখেছো বেহুলা, আমার পিতা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমার জন্য আর তোমার জন্য কত সুন্দর করে লৌহ বাসর গড়ে তুলেছে। আর আমার বৌদিমণিরা এই লৌহ বাসরকে ফুল দিয়ে সুসজ্জিত করে আরো সৌন্দর্য বৃদ্ধি করেছে। কিন্তু জানো বেহুলা, এই বাসর ঘরের থেকেও তুমি যে অনেক বেশি সুন্দর। আমার কি মনে হয় জানো, আজ সারা নিশি আমি এইভাবে তোমার মুখ পানে চেয়ে এইভাবে কাটিয়ে দিতে। কিন্তু জানো বেহুলা, আমার যে চোখে নিদ্রা নেমে আসছে, বলো না আমরা কি করে জেগে থাকবো? ওগো প্রভু, আমি কিভাবে বলবো? তুমি বলো না কিভাবে জেগে থাকা যায়। বেহুলা, বেশ তাহলে আজকে আমরা একটি নতুন খেলা খেলি।
এমন কি খেলা খেলবে? কি খেলা জানো? যে খেলার নাম হলো পাশা খেলা। পাশা খেলা? হ্যাঁ বেহুলা। এ কেমন খেলা প্রভু? ওই পাশা খেলো রে লক্ষ্মীন্দর, কাকুমণি। জেগে আছো তো বাবা? হ্যাঁ কাকুমণি, বেশ, আমি জেগে আছি। বেশ বাবা বেশ। হে ওরে বানিয়ার দুলা ওই পাশা খেলো রে। খেলো রে বেহুলা, খেলো রে পশারি। খেলো রে বেহুলা, খেলো রে পশারি। দুই জোড়াতে খেলিব পাশা, তুমি আর আমি। খেলো রে বেহুলা, খেলো রে পশারি। দুই জোড়াতে খেলিব পাশা, তুমি আর আমি। খেলো রে বেহুলা, খেলো রে পাশারি। তুমি আমি খেলিব পাশা, তুমি আর আমি এই মারুয়ায় বসি। ওগো প্রভু, একটি কথা বলবো? আমি প্রভু গো শিশু নারী, পাশার খেলা বানাহি আমি প্রভু গো শিশু নারী, পাশার খেলা ভাই নাহি পারি। এটি বলছি বেহুলা। ও আমি প্রভু গো না খেলিব পাশারের খেলা। এটি বলছি বেহুলা। আমি প্রভু গো শিশু নারী, পাশার খেলা নাহি জানি। কি প্রভু গো, না খেলিব পাশারেরও খেলা। বেহুলা, আমি তোমায় সে পাশা খেলা শিখিয়ে দেব। প্রভু আমি বলি ওগো প্রভু, কি বলিব আমার হায়রে। এটি বলছি বেহুলা। আমি বলি ওগো প্রভু, কি বলিব আমার হায়রে। বেহুলা, বিবাহে রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার হায়রে। এটি বলছি বেহুলা। আমি বলি ওগো প্রভু, কি বলিব বিবাহে রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার। বেহুলা, তুমি জানতে চাও এই বিবাহ রাত্রিতে স্ত্রী পুরুষকে পাশার খেলে? কে কে খেলে প্রভু? ওই আমি বলি বেহুলা রে, সত্য কথা বল। আমি বলি বেহুলা রে, সত্য কথা বল।
বলি ও বেহুলা সত্য কথা বল, সর্বজনে খেলে পাশা ওই বিবাহ মারু আর তার। বেশ গো প্রভু, ওই না খেলিব খেলিব প্রভু পাশারে রঘুলাই রে। খেলিব খেলিব প্রভু পাশারে রঘুলাই রে। পাশারে হারিয়ে গেলে কি দেবে বলো না হায় রে। খেলিব খেলিব প্রভু পাশারের খেলা। সত্যি বলছি বেহুলা? পাশারে হারিয়ে গেলে কি দেবে বলো না। খেলিব খেলিব প্রভু ওই পাশারেরও খেলা। পাশারে হেরে গেলে কি দেবে বলো না। ওই আমি হারিলে দেব তোমায় গো অষ্ট অলঙ্কার। আমি হারিলে দেব তোমায় গো অষ্ট অলঙ্কার। তুমি হারিলে দিবে আমায় সুরঙ্গ সিংহার। আমি হারিলে দেব তোমায় গো অষ্ট অলঙ্কার। তুমি হারিলে দেবে আমায় সুরঙ্গ সিংহার। বেহুলা আমি হারিলে দেব তোমায় অষ্ট অলঙ্কার, আরে তুমি হারিলে দিও আমায় সুরত সিংহার। বেশ প্রভু। এসো বেহুলা। আরে ওই না কদম তলায় বসিলেন রায়। পাশা খেলিতে বসে সিনন্দের কানায় হো। পাশাও বিছায়া দিল হয় পুয়াদ সচারি। পাশারে বসিয়া গেল হয় পদ্মাবী শহরী। পাশারে রগুলি পদ্মা রাখিল গোপন। পাশার হতে পদ্মাবতী হইল অবধান রে। পাশার জিতিয়া বালার আনন্দিত মন হয় রে। কন্যাকে বলিয়া বলে কি বলে বচন রে। বেহুলা ওগো প্রভু। বলো তো এই পাশা খেলায় কে জয়ী হয়েছে? প্রভু গো এই পাশা খেলায় তুমি জিতে গেছো। বেহুলা
পাশা খেলিতে হইলে বিলম্ব এতক্ষণ হাসি মুখে দেহ তুমি এবার আমায় প্রেম আলিঙ্গ ওগো প্রভু একটি কথা বলবো প্রভু বলো প্রাণ স্বামী গো বেহুলা ও